আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করি কয়েকজনের জয়েন করার জন্য, তারপরে আমরা আমাদের লাইভটা শুরু করব, আজকের লাইভটা। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের লাইভটা শুরু করব এবং সবাইকে আমরা আমাদের আপডেটগুলো দিব। আমরা একটু কিছুক্ষণ অপেক্ষা করি, কয়েক সেকেন্ড অপেক্ষা করি, সবাই জয়েন করুক, তারপর আমরা শুরু করব আমাদের আজকের লাইভটা। তো যারা বর্তমানে জয়েন করেছেন একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। যারা জয়েন করেছেন একটু কাইন্ডলি জানাবেন আমাকে ক্লিয়ারলি সাউন্ড শোনা যাচ্ছে কিনা। যাই হোক, আমরা শুরু করি আজকের আমাদের লাইভটা। আমরা অনেকদিন পরে লাইভে আসলাম। সো আসসালামু আলাইকুম সবাইকে, ন্যাচারেরাঞ্চagro পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। গুড আফটারনুন টু অল অফ ইউ। সো আমরা আজকে বেশি দুইটা তিনটা টপিক্সে কথা বলবো। আমাদের দুইটা গরু দেখাবো আপনাদেরকে। এর মধ্যে একটা হচ্ছে 2024-এর আমাদের ওয়ান অফ দ্য আইকনিক কাউ, আর হচ্ছে কি আমরা বর্তমান মাংসের বাজারের যেই ডাউন বা আপ সেটা নিয়ে আমরা কিছু আলোচনা করব। সো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা হচ্ছে গিয়ে শেয়ার করে দিবেন বাকিদেরকে দেখার জন্য। সো আমি শুরু করতেছি। তো এইখানে আজকে আমরা দুইটা গরু বের করছি আমাদের মেন শেড থেকে। অনেক একটা জিনিস অনেকে আপনারা জানেন, আমরা একটা শেড এক্সপান্ডেশন করছি। তো এই শেডটা আমরা আপাতত শেড কমপ্লিট। আমরা ইনশাআল্লাহ অতি শীঘ্রই আগামী মাসে আমাদের কুরবানি কালেকশন শুরু হয়ে যাবে, এই শেডটা ভরে যাবে এবং আমরা রেগুলার আপডেট পাবেন। আপাতত আমরা কিছু খ্যার এখানে কালেকশন করে রাখছি। আপনারা অনেকে জানেন আমরা নিজেদেরও কিছু প্রোডাকশন আছে, ধান চাষ হয়, তো এখান থেকে আমরা কিছু খ্যার পেয়েছি আর কিছু কালেকশন করছি। আর যদি এখানে আরো অনেক খ্যার, থ্যাংক ইউ জামান ভাই ক্লিয়ার করার জন্য। তো আমরা আরও খ্যার কিনবো। তো খ্যারের জন্য যেটা আমাদের আগে যে যেটা পালা ছিল, এটা মোটামুটি নষ্ট হয়ে গেছে। আর আপাতত আমরা এই জায়গাতে আর করবো না, আপাতত বলতে না, এইখানে আমরা খ্যার করবো না। তো খ্যারের আমরা পিছনের দিকে এটা বড় করে মাচা করব। এই কারণে ফর দ্য টাইম বিং টেম্পোরারি আমরা হচ্ছে আমাদের শেডের মধ্যে খ্যারগুলা রাখছি। তো এটা হয়তো বা উইদিন 2 সপ্তাহের মধ্যে আমরা সরাই ফেলবো। আমাদের নতুন যেই খ্যারের পালা করা হবে, এটা নর্মালি শেডের পিছনে করার প্ল্যান আমাদের। সো এখানে আমরা নিয়ে যাব। তো অনেকে জানেন আমাদের এই শেডে বর্তমানে ক্যাপাসিটি 30 থেকে 35টা গরু রাখা যাবে। 30টা হচ্ছে মিনিমাম, আমরা একটু ডানাবামে করলে এখানে আরও 5টা গরু, মানে 5-6টা গরু বাড়াতে পারবো। সো দিস ইজ আওয়ার প্ল্যান। আর এটা তো আমরা সবাই জানেন, এটা আমাদের মেন শেড বড়টা, এখানেও আমাদের প্রায় 30টা ক্যাপাসিটি। সো আর একটা নতুন সংযোজন করছি আমরা। তো আমরা স্কেলের জন্য একটা ঘর বানাই ফেলছি যাতে ঝামেলা না হয়। সুন্দর একটা ঘর করে ফেলছি। এখানে হচ্ছে ডিজিটাল স্কেলটা সেট করা আছে এবং হচ্ছে যে স্কেলিং এখান থেকে আমাদের এখন প্রতি মাসে ওয়েট দেওয়া হয় এবং যখন ইন হাউস হয় গরু তখন আমরা এখানে ওয়েট দিই। সো এই যে এখানে এটা হয়ে গেছে। সো এখানে প্ল্যান হচ্ছে কি, অনেক সময় দেখা যায় যে বৃষ্টি বাদলের সময় ওয়েট দিতে ঝামেলা হয়, এই জন্য এটা শেড আকারে নিয়ে আসছি। আর হচ্ছে এখানে চাইলে আমরা এখানে পাশে খড় কাটা বা ঘাস কাটার মেশিনও এখানে সেট আপ করতে পারবো। এই জন্য আমরা একটু এক্সপান্ডেশন করে একটু মানে জায়গা বড় রেখেই হচ্ছে গিয়ে এই শেডের এই ছোট একটা ঘরের মতো করছি, মানে স্কেল আমাদের ওয়েট স্কেলটা রাখার জন্য। আর আপনারা অনেকে জানেন আমরা নর্মালি চেষ্টা করি মাসে তো একবার মাস্ট
গরুর গোত কতটুকু হচ্ছে সেটা জানার জন্য একবার ওয়েট দিই আমরা, এবং অনেক সময় আমরা মাসে 2বারও দিই। হ্যাঁ, মানে 2 সপ্তাহ পর পর মাসে দুইবার ওয়েট দিই যে গ্রোথটা কোন দিকে হচ্ছে, কারণ ওয়েটের সাথে তার খাবারের রেশিওটা আমরা অ্যাডজাস্ট করি, হ্যাঁ, বাড়াই আর কি, যে তার ড্রাই ম্যাটার হিসাব করে আমরা খাবারটা দিয়ে থাকি। সো এখানেই আর হচ্ছে আরেকটা আপডেট আছে। আরেকটা আপডেট হচ্ছে বলতে আমরা খাবার রাখার জন্য নতুন জায়গা বানানো হয়েছে। এখানে ওয়াল ছিল, এখানে ওয়াল ছিল না, এখানে ওয়াল করা হয়েছে, যেখানে খাবার রাখা হয়। সো আমরা কী কী খাবার ইউজ করি সেটা আমি একটু পরে বলতেছি। তো এই যে এখানে আমরা দানাদার মিক্সড আপ করে রাখি, এটা যেটা করা হয়েছে। আর উপরটা হচ্ছে ঢেকে দেওয়া হবে, এটা হচ্ছে কাজ চলতেছে, নেট দিয়ে পুরোপুরি মানে আটকায় দেওয়া হবে আর কি। আর এটা হচ্ছে মেইন ফুড স্টোর হবে, অলরেডি আন্ডার প্রসেসিং। সো এইখানে আমাদের মেইন ফুড স্টোর হবে আর কি, এখানে হচ্ছে খাবারগুলো স্টক হবে আর কি। এটা আমরা যে দানাদারগুলো বিভিন্ন উপাদানগুলো আমরা কিনে নিয়ে আসি, আমরা হচ্ছে নিজেরা হচ্ছে এটা এখানে মিক্সড আপ করে বানিয়ে নিই নিজেদের মতো করে, মানে পরিমাণ মতো আর কি। আমরা কোনো বাজারে রেডিমেড কোনো ফিডই ব্যবহার করি না। সো আমরা উপাদানগুলো কিনে হচ্ছে আমরা ওটা মিক্সড করে আমরা নিজেদের মতো বানায় ফেলে। যেখানে খাবার মিক্সিং চলতেছে, কীভাবে খাবার মিক্সিং করি সেটাও আমি দেখাবো আর একটু পরে। তার আগে 2টা গরু দেখাই আমাদের। এখানে একটা ছোট বাচ্চা গরু দেখা যাচ্ছে, এটা অনেকেই হয়তো মনে আছে, এটা আমাদের ঘরের বাচ্চাটা। এটা অলমোস্ট মাশাল্লাহ 14 মাস হবে মনে হয় বয়স, 14 মাসের মতো বয়স। এখনও দাঁত হয় নাই মাশাল্লাহ। এইটার পশম এগুলো কিছুই থাকবে না। এটা আলহামদুলিল্লাহ, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ বেশি, বাট পিওর শাহিওয়াল না, কিছু মিক্সড আপ আছে, অথবা 2 ক্রস মেবি দেশালের সাথে। সো এটা পাগুলা দেখেন, এটা লেজ, এটা চামড়া অনেক মাত্র, এখনও দাঁতে হয়নি আর কি, 14 মাস বয়স। সো এটা বর্তমান লাইভ ওয়েট আছে হচ্ছে গিয়ে 240 কেজির মতো। একটু আগে ওয়েট দেওয়া হয়েছে 240 কেজি, একটু কম আছে আর কি। তো এই হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ট্যাগ নাম্বার 293 নাম্বার ট্যাগ। এটা হচ্ছে আমাদের ঘরের একটা বাছুর ছিল ওইটা, দেখতে মাশাআল্লাহ এটা বড় হইলে আরো লুক্রেটিভ হবে এটা, এবং মাশাআল্লাহ এটা বহুত পটেনশিয়াল হবে, আশা করি পটেনশিয়াল করো এটা। সো এখন আজকের লাইভের সবচেয়ে বড় যে আকর্ষণ, আমাদের সবাই জানেন জেসপার ট্যাগ নাম্বার 274, এটা আমাদের ঘরে এবার উই আর থিঙ্কিং, এটা হচ্ছে নেচারেঞ্জের আমাদের ওয়ান অফ দ্য আইকনিক একটা গরু হবে। এটা বড় গরু যদি আমাদের আসে, বাট এটা হচ্ছে আমাদের আইকনিক গরু হবে, কারণ বিকজ অফ এটার কালার, এটার শেপ, এটার নাভি কম্বল দেখেন, এটা পিওর শাহিওয়াল। এটা দেখেন কত ঝুলা, তার এই নাভিটা দেখেন মাশাল্লাহ। আর গলাটা দেখেন, ওটা দেখাই আমি একটু, খুব ঠান্ডা প্রকৃতির, ভয় পায়। সো এটা বর্তমান লাইভ ওয়েট আছে হচ্ছে 460 কেজি। উই আর এক্সপেক্টিং এটা 8 পর্যন্ত 600+ হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি সব কিছু ভালো রাখে, তৌফিক রাখে। এটা হিউজ জায়গা গেইন করার অপশন আছে এখনও, হ্যাঁ, অনেক সুন্দর এই চোষটা দেখেন। আর একটু নিচার জায়গায় রাখা হয়েছে, এই জন্য একটু মনে করেন কার্ভ লাগতেছে, বাট এটা মাশাল্লাহ, এটা প্রায় আমরা ভিডিও ছবি দিয়ে থাকি আপনাদেরকে। সো আশা করি ইনশাল্লাহ 2024 সালে ওয়ান অফ দ্য আইকনিক বুল হবে ন্যাচারেঞ্জ অ্যাগ্রোর। এটার সেই শেপ দেখেন, এটার লুক্রেটিভ মাশাল্লাহ, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি কত সুন্দর। লাইটের এগেনস্ট অথবা একটু কালচে লাগতেছে, এটা আসলে কালচে না, এটা হচ্ছে লাল। আর গলার দিকে একটু কালচে। সো মাশাল্লাহ, এটা বর্তমান লাইভ ওয়েট আছে 460 কেজি। আমি একটু আগে এটা ওয়েট দিছি আপনাদের জানানোর জন্য, কারণ জেনে কথা বলা ভালো, আমরা আন্দাজে কথা বলি না। 460 কেজি ওয়েট। এটা দাঁত আছে 4টা, চার দাঁত, 460 কেজি বর্তমান লাইভ ওয়েট। উই আর এক্সপেক্টিং এটা ইনশাল্লাহ কুরবানি পর্যন্ত 600 কেজি যাবে। সো কোনো যদি খামারি অথবা কোনো ভাই যদি কুরবানি ক্লায়েন্ট যদি এটা পছন্দ করে থাকেন বা কুরবানির জন্য পছন্দ করে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 2টা অপশনে যেতে পারি। একটা অপশন হচ্ছে বর্তমান এটার একটা যে দাম হবে, নেগোসিয়েশন করে ওই দাম ধরে বাকি যেই কুরবানি পর্যন্ত প্রতি মাসে যে খাবার যে বিল হবে বা আনুষঙ্গিক যে খরচ আছে, এই খরচ একটা এস্টিমেটেড আপনাকে দিয়ে দেবো, ওই অনুযায়ী আপনি সব নিতে পারেন। অথবা ঈদ পর্যন্ত আমরা হচ্ছে কি আপনাদের একটা দাম দিব,
শুধু দামি, আর কোনো খরচ নাই। ডেলিভারি আমরা নিজেরা ডেলিভারি করে দেবো আপনার ঘর পর্যন্ত, মানে ঢাকা এবং ঢাকার আশেপাশে। বাট এখন যদি বলেন যে চিটাগাং বা অন্য কোনো ডিস্ট্রিক্টে, সরি টু সে আমরা এখন ওই লেভেলে যেতে পারি নাই যে একটা গরু ডেলিভারি দেওয়ার জন্য যে এখন অন্য একটা ডিস্ট্রিক্টে দিব। সেক্ষেত্রে হচ্ছে কি হয়তো বা তখন আপনাদের ডেলিভারি নিজেদের কনসিডার করতে হবে আর কি, নিয়ে নিতে হবে আর কি। সো ভেরি সিম্পল অপশন। বুকিংয়ের ক্ষেত্রে হচ্ছে আমরা একটা অ্যামাউন্ট নিয়ে থাকবো 25% বা 20%, 25% আমরা টোটাল অ্যামাউন্ট একটা বুকিং মানি নিয়ে নিব। বাকিটা হচ্ছে আপনি চাইলে প্রতি মাসেও দিতে পারবেন, অথবা আপনি 2 মাস বা 1 মাস পর পর দিতে পারেন। এটা হচ্ছে টোটালি যার যার ইজি ফ্লেক্সিবিলিটির উপরে। বাট কোয়ালিটির ব্যাপারে আলহামদুলিল্লাহ 100তে 100 ইনশাল্লাহ। সো ভেরি লুক্রেটিভ গরু। হ্যাঁ, এটা আমি আবার একটু দেখাই, দেখেন পিছনের যে অংশটা, মাশাআল্লাহ। এটা এখনো মাত্র কিছু হয়নি, এটা হবে আরো ইনশাল্লাহ। এটা বর্তমানে লাইভ হয়ে গেছে 60 কেজি। সো এটা হচ্ছে কি ট্যাগ নাম্বার 274, ন্যাচারেঞ্জের এনআর এগ্রো 274 ট্যাগ নাম্বার। এটা আমরা একটা সুন্দর একটা কিউট একটা নাম দিচ্ছি আমরা, এটার নাম হচ্ছে জ্যাসপার। সো কারো যদি জ্যাসপার পছন্দ হয়ে থাকে, আমাদের ফেসবুকে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে পারেন, অথবা আমাদের পেজও ইনবক্স করতে পারেন। আমরা হচ্ছে আপনাদের রেসপন্স করব যা যেভাবে সুবিধা হয় আর কি। এটা ছাড়াও এই বড় রেঞ্জের 400 কেজি 600 কেজি রেঞ্জের আমাদের আরও 5-6টা গরু আছে আলমডাঙ্গা ব্রাঞ্চে, আপনারা জানেন। ওগুলো আমাদের রেগুলার বেসিস আমরা আপডেট দিয়ে থাকি। সো ওইখান থেকেও যদি কারো কোনো পছন্দ হয়ে থাকে কুরবানির জন্য, অথবা কোনো বড় খামারে যদি মনে করেন যে নিয়ে আরও 1 বছর 2 বছর পালবেন, সেটাও পসিবল। সো আমাদের সাথে আমাদের যে এক্সপেকটেশন, ওই এক্সপেকটেশন যদি আমাদের হয় আমরা ছেড়ে দেব। আমরা যেহেতু ছোটো খামারি, আমরা অত বিগ খামারি না, তো একটা গরু আসলে লং টার্ম নিয়ে যাওয়া আমাদের পক্ষে আসলে টাফ হয়ে যায়, কারণ একটা বড় একটা অ্যামাউন্টের টাকা এখানে অলওয়েজ আটকায় থাকে। কারণ আমাদের তো নর্মালি যে বুঝতে হবে আপনাদের, আমাদের হচ্ছে গিয়ে রোলিং মানি কম থাকে আর কি। সো এই যে, আর হচ্ছে যে ট্যাগ নাম্বার 293, এটা আমাদের ঘরের বাচ্চা। এটা অলমোস্ট 240 কেজি প্লাস হয়ে 240 কেজি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন দাঁত হয়নি। যদি এইটাও যদি কেউ ভাই পছন্দ করেন, নিয়ে লং টার্ম পালার প্ল্যান থাকে, তো সেটাও দেখতে পারেন। এটা মাশাআল্লাহ খুবই ভালো। এটার পাগুলা, এটা এখনই যে শেপ, আর এই কালার থাকবে না, কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, পশম আস্তে আস্তে উঠতেছে, তো এই কালার হয়তো থাকবে না। আই থিঙ্ক এটা হচ্ছে গিয়ে লালের দিকে চলে যাবে। আচ্ছা, এবার দেখাই ন্যাচারেঞ্জ এগ্রো কীভাবে গরু লালন পালন করে, কি খাবার খাইয়ে গরু লালন পালন করে। আপনি এখানে দেখতেছেন যে এখানে কিছু খাবার মিক্সড আপ চলতেছে। তো নর্মালি হচ্ছে আমরা একটা জিনিস বলি, ন্যাচারেঞ্জ এগ্রো আমরা দিনে 2 বার খাবার দিয়ে থাকি। সকালে একবার, সেটা হচ্ছে সকাল 8টার মধ্যে আমরা একবার খাবার দিয়ে দিই, আর হচ্ছে গিয়ে সন্ধ্যা 8টার আগে, মানে 7টা থেকে 7:30টার মধ্যে আমরা হচ্ছে আরেকবার খাবার দিয়ে দিই। আর সারাদিন হচ্ছে তার সামনে সাদা পানি থাকে। আমরা নর্মালি হচ্ছে গিয়ে মানে শুরু থেকেই ন্যাচারাল স্টার্টিং শুরু থেকে আমরা কোনো ভিজা খাবার খাওয়াই না, আমরা শুকনো খাবার খাওয়াই। আমরা টিএমআর হিসেবে ইউজ করি। টিএমআর নিয়ে এখন অনেক ক্রেজ হয়েছে, বাট আমরা ফ্রম দ্য বিগিনিং আমরা হচ্ছে গিয়ে টিএমআর ইউজ করি। তো টিএমআরতে আমরা 4টা উপাদান নর্মালি ব্যবহার করি। একটা হচ্ছে গিয়ে সাইলেস, এই যে আমি দেখাই, এটা হচ্ছে সাইলেস। এটা হচ্ছে গিয়ে সাইলেস নর্মালি আমরা পারচেস করে নিয়ে আসি। সাইলেস আমরা প্রোডাকশন করি না। সাইলেস আমরা আদার্স অন্য যারা সাইলেস প্রোডাকশন করে তাদের থেকে পারচেস করে নিয়ে আসি। তো সাইলেস ব্যবহার করি। এরপর হচ্ছে আমরা কর্ন ফার্মেন্টেশন ইউজ করি। কর্ন ফার্মেন্টেশন কেন ইউজ করি সেটা আমি বলতেছি, কেন আমরা কর্ন ফার্মেন্টেশন ইউজ করি। আমরা খড় ইউজ করি, খড় কাটা ইউজ করি পরিমাণ মতো। খড় কাটা আছে, খড় ইউজ করি, ঘাস ইউজ করি, আর হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব বানানো দানাদার ইউজ করি। আমি দানাদার কোয়ালিটি আপনাদেরকে দেখাই। সো এই যে হচ্ছে আমাদের দানাদার ঘর বানিয়ে রাখা হয়েছে বিভিন্ন লেয়ারে। সো এখানে অনেকগুলো উপাদান আছে। এখানে ভুট্টা গুঁড়া আছে, এখানে ড্রপ আছে, এখানে সয়া মিল আছে, এখানে হচ্ছে গিয়া গমের ভুসি আছে, ধান ভাঙা আছে, ভুট্টা ভাঙা আছে, হ্যাঁ, আরও একটা উপাদান আছে। তারপর হচ্ছে গিয়ে প্রয়োজনীয় ভিটামিন আছে, প্রয়োজনীয় মিনারেল আছে। এরকম বিভিন্ন রেশিওতে আমরা মিক্সড আপ করে হচ্ছে গিয়ে খাবারটা বানানো হয় আর কি। সো খাবার রেশিও নিয়ে যদি কারো কোনো কোয়ারিজ থাকে বা আমাদের সাথে যদি কোনো হেল্প চান, তা আমাদেরকে ফোন করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। আমরা আমাদের চেষ্টা করব সহযোগিতা করার জন্য আর কি, সহযোগিতা করার জন্য চেষ্টা করব যে আমাদের উপাদানটা আমরা কী উপাদান দিয়ে খাবারটা বানাই থাকি আর কি। সো আরেকটা জিনিস হচ্ছে যেটা বলতেছিলাম, কর্ন ফার্মেন্টেশনটা কেন ইউজ করি। কর্ন ফার্মেন্টেশন ইউজ করি হচ্ছে কি অল্প কিছুদিনের জন্য। এটা হচ্ছে লং টার্মের জন্য এটা ব্যবহার করা হয় না, অল্প কিছুর জন্য। জাস্ট দানাদারের খাবারের কস্টিংটা একটু কমিয়ে নিয়ে আসার জন্য কর্ন ফার্মেন্টেশনটা আমরা বর্তমানে ব্যবহার করি।
সো এইটা পরিমাণটা কী হবে, কত পার্সেন্ট, সেটাও আমরা আপনাকে যদি আগ্রহী থাকেন আমাদেরকে নক করলে আমরা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো আর কি। আর নর্মালি আমরা হচ্ছে ড্রাই ম্যাটার হিসাব করে খাবারটা দিয়ে থাকি। যেমন ফর অ্যান এক্সাম্পল, এই গরুটার যে বর্তমান যে ওয়েট 460 কেজি, তো এটার একটা ড্রাই ম্যাটার আছে, তো 2.5, 2.8, 2.3, মানে এক একটা ওয়েটের রেঞ্জ আছে। এই ওয়েট রেঞ্জের অনুযায়ী আমাদের ড্রাই ম্যাটার অনুযায়ী কত পার্সেন্ট রাফেজ যাবে, কত পার্সেন্ট দানাজাত যাবে, এই একটা আমাদের হিসাব নিকাশ করা থাকে। এই হিসাব নিকাশ করে হচ্ছে আমরা খাবারটা প্রোভাইড করে থাকি। তো এবং তার বডি ওয়েটে কত পার্সেন্ট সে খাবার খাবে ওই অনুযায়ী আমরা হচ্ছে আমাদের ড্রাম আছে, এই যে এখানে ড্রাম আছে, এবং হচ্ছে ড্রামের এখানে হচ্ছে ট্যাগ নাম্বার দেওয়া থাকে। ওই অনুযায়ী আমাদের রাখালদের বলা আছে যে কোন গরু কত পার্সেন্ট, মানে কত কেজি করে খাবার তারা দিবে। সো এইটা ওই অনুযায়ী তারা হচ্ছে খাবারটা মানে দিয়ে দেয়। সো এই হচ্ছে খাবারের পার্টটা। সো আর হচ্ছে গিয়ে এবার কুরবানির আপডেট নিয়ে আসি। কুরবানির আপডেট হচ্ছে ইনশাআল্লাহ আমরা আগামী মাস থেকে আমাদের সোর্সিং অলরেডি চলতেছে, আমরা এখন এগুলো এক্সপোজ করতেছি না, আমাদের আরামডাঙ্গা ব্রাঞ্চে অলরেডি কিছু সোর্সিং করা হয়েছে। সো ইনশাআল্লাহ ডিসেম্বর থেকে হচ্ছে আপনারা রেগুলার হচ্ছে আমাদের কুরবানির আপডেটগুলো পাবেন, আমাদের ঘর ইনশাআল্লাহ ভরে যাবে। তো এই বছর ন্যাচার রেঞ্জের টার্গেট ইনশাআল্লাহ আমরা 100 গরু রেডি করব, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আমরা হচ্ছে 100 গরুর প্ল্যান টার্গেট নিয়েছি আমরা ইনশাআল্লাহ, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আর আপনাদের জন্য আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সাহায্য সহযোগিতা পরামর্শ লাগবে। এবং হচ্ছে কি ডেফিনেটলি আপনারা আমাদের ক্লায়েন্ট হবেন, যারা তো বর্তমানে আমাদের ক্লায়েন্ট আছেন আলহামদুলিল্লাহ, যারা এখনো হন নেই বা আমাদের চেক করতেছে, আমাদের চেক করতে পারেন, আমাদের কথায় কাজে মিল থাকলেই তো আপনারা আমাদের থেকে আসবেন। তো তারও আগে হইতেছে কি আমি রিকোয়েস্ট করব, যারা কাছে আছেন বা ফার্ম ভিজিট করতে চান ডেফিনেটলি মোস্ট ওয়েলকাম, আমাদের ফার্মে চলে আসেন, ভিজিট করেন। আশা করি ভাই ব্রাদার হিসাবে ভালো লাগবে, একসাথে টাইম স্পেন্ড করব। আমাদের এখানে থাকার জায়গা আছে, হ্যাঁ, পরে এখানে পুকুরে আছে, কিছু মাছ চারা আছে ইনশাল্লাহ। রাতে থাকলে সামনে শীতকাল, বারবিকিউ করে খাওয়াবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এগুলা চেক করতে পারেন। আর ঘরে আমি আপাতত ঘরের গরুগুলো জাস্ট ভিতরে ঢুকবো না, বাইরে থেকে দেখাবো। সো আমাদের একটা বড় অস্ট্রাল আছে, এটা হচ্ছে আমরা আরেকদিন বের করে দেখাবো সবাইকে। এই অস্ট্রালটা বর্তমানে ওয়েট 650 কেজির মতো আছে। সো এটা নিয়েও যদি কেউ করে আগ্রহী থাকেন আমরা প্রাইস দিয়ে দিব। তো আমি আজকে অত ডিটেলসে যাব না সবগুলোতে, এখানে ঘরের গরুগুলো আছে, এগুলো ফ্যাটারিং চলতেছে, আর এখানে কিছু কুরবানি গরু আছে। তো স্টেপ বাই স্টেপ আজকে ওই দুইটাই দেখাবো। এই যে সেই অস্ট্রালটা, এটা ট্যাগ নাম্বার 201, এটা বর্তমান লাইভ ওয়েট আছে 650 কেজির মতো। ওকে, দেখেন জ্যাসপারকে কি সুন্দর দেখা যাচ্ছে, পিছনের লুকিংটা কি মাশাআল্লাহ। সো এই হচ্ছে গিয়ে চ্যালেঞ্জের নর্মালি আপডেট। আর আপনারা আর জানেন যে ন্যাচারাল এগ্রো অলরেডি ডেইরি স্টার্ট করছে। তো রেগুলার বেসে আমরা দুধ প্রোডাকশন যাচ্ছি, আমরা ডেইরিটা পার্টটা আস্তে আস্তে বড় করতেছি, এবং হচ্ছে কি সামনে আরও বড় করার প্ল্যান। আমরা মিনিমাম 15-20টা হচ্ছে গিয়ে ডেইরি লঞ্চ করব, মানে বড় আকারে লঞ্চ করব। আর লার্নিং হিসেবে আমরা হচ্ছে 2-3টা দিয়ে স্টার্ট করছি, যেহেতু এটা হচ্ছে এখানে আছে, আমি ওগুলো এখন দেখাইলাম না ওই ঘরে। তো ওটা হচ্ছে গিয়ে আমরা ওই আপডেট আপনাদেরকে দিব। ডেইরি যেহেতু আমরা অল্পতে শুরু করছি, তো আমাদের ডিফিকাল্টিস যেহেতু একসাথে, ডেইরি খুব সেন্সিটিভ জিনিস, তো এই কারণে হচ্ছে আমরা এখনই মানে প্রথমেই হচ্ছে অনেকগুলো নিয়ে স্টার্ট করতেছি না, আমরা হচ্ছে অল্প নিয়ে স্টার্ট করছি। তো ওগুলো আমরা হচ্ছে সেলিং স্টার্ট করছি। তো আমাদের মার্কেটে যখন এস্টাবলিশ হয়ে যাবে, আমরা নট টু এক্সপিরিয়েন্স হবো, ম্যাচিউর হবো, তখন আমরা আরও বড় আকারে যাবো আর কি। সো এই যে খাবার মিক্স চলতেছে, এখন হচ্ছে দানাদারগুলো দিয়ে দিবে, দানাদারগুলোর উপর দিয়ে তারপর ভালোভাবে এটাকে মিক্সড আপ করে ওই যে ওয়েট স্কেল আছে, ছোটো ওয়েট স্কেল আছে, ওইখানে ওয়েট স্কেল অনুযায়ী, যার গরুর ট্যাগ নাম্বার অনুযায়ী যেখানে যার যতটুকু খাবার প্রয়োজন অতটুকু খাবার ওই যে খ্যার নিয়ে আসতেছে, তো দিয়ে দিবে আর কি। সোফার এগুলো হচ্ছে আপডেট। এবার একটু আসি, আজকে সকালবেলা হচ্ছে আমরা একটা পোস্ট করছিলাম আমাদের পেজে, যে অনেক জায়গাতে গরুর মাংস 550 টাকা থেকে 600 টাকা বিক্রি হচ্ছে, 580 টাকা বিক্রি হচ্ছে। আসলে ঘটনাটা কি? অনেকে অনেক পজিটিভ কমেন্ট করছে, অনেক নেগেটিভ কমেন্ট করছে, অনেকে আমাদের স্বার্থান্বেষী ভাবছে, অনেকে আমাদের পক্ষে কথা বলছে, অনেকে আমাদের বিপক্ষে কথা বলছে। এবং ইটস ন্যাচারাল, এটা একটা ন্যাচারাল পার্ট। মানুষ বলবেই, মানুষের কাজ কথা বলা, কেউ যৌক্তিক কথা বলবে, কেউ অযৌক্তিক কথা বলবে, কেউ আবেগ দিয়ে কথা বলবে, কেউ বিবেক দিয়ে কথা বলবে। সো আমরা আমাদের ব্যক্তিগত মতামতটা আপনাদের কাছে শেয়ার করতে পারি আমাদের এই অল্প কয়েকদিনের অভিজ্ঞতাতে। আমাদের ফার্মের রানিং 4 বছর চলতেছে, 3 বছর শেষ হয়ে মাত্র 4 বছর পড়ছে। তো আমরা আমাদের এক্সপিরিয়েন্সে যেটা শেয়ার করতে পারি সেটা হইতেছে যে হ্যাঁ, ডেফিনেটলি অনেক জায়গাতে গরুর মাংস কমছে, কিন্তু ডেফিনেটলি আপনারা যখন এই মাংসগুলো পারচেস করতেছেন একটু কাইন্ডলি ক্রস চেক করে নেবেন।
কোয়ালিটিটা ক্রস চেক করে নেবেন। কোয়ালিটি বলতে মাংস খারাপ সেটা আমি বলতেছি না, মাংসটা কিসের। যেমন দেখা যায় যে যেমন অনেকে সেটা জানে না, আমরা করতেছি আমরা জানি। দেখেন আমাদের ঘরেও কিন্তু আমরা হচ্ছে গিয়ে রিজেক্ট গাভী, যেটা হচ্ছে গাভী ফেটানিং করে থাকি, কারণ আমাদের এই জোনে সারের চেয়ে গাভীর ফেটানিংটা মানে গাভীটা ভালো চলে। কারণ হচ্ছে একটা ষাঁড় গরু যেই দাম তার থেকে মিনিমাম 8 থেকে 10,000 টাকা কমে হচ্ছে গিয়ে গাভী কিনতে পাওয়া যায়। এখন এই গাভীগুলা কি গাভী সেটা আপনাদের জানতে হবে। এই গাভীগুলো মিক্সড আপ থাকে, দেখা যায় যে অনেক গৃহস্থের ঘরে একটা গাভী 8 বিয়ান 6 বিয়ান দিয়ে ফেলছে, তখন এরপরে আর গাভীটা কনসেপ্ট করতেছে না, বা বীজ দেওয়া হয়েছে কনসেপ্ট করে নেই, বা এটা আর প্রোডাকশন ক্ষমতা নাই, তখন কি করে গৃহস্থ ওই বা খামারি না কৃষক বা গৃহস্থটা ওই গরুটা কিন্তু সেল করে দেয়। তো এটা একটা অপশন। আর অপশন আছে কিছু গাভীও সেল হইতেছে। আর সবচেয়ে দুঃখজনক এবং প্যাথেটিক সেটা হচ্ছে দামুর বা হচ্ছে বকনা বলে, মানে যেগুলো ভবিষ্যতে প্রেগনেন্ট হয় বা মানে গাভী হবে, ওইগুলো একটা বড় আকারে কোয়ান্টিটি সেল হচ্ছে। এটা কিন্তু আমাদের দেশের জন্য সামনে অ্যালার্মিং। সো আমরা যদি মানে বিগ কোয়ান্টিটি যদি এটা খালি হয়ে যায়, তাহলে কিন্তু হয়তো এখন আমি কম দামে মাংসটা পাচ্ছি, কামিং ফিউচারে কিন্তু এটা একটা বড় একটা ইম্প্যাক্ট পড়বে। সো এটা একটা কারণ হইতে পারে। আর একটা কারণ হইতে পারে যেটা হইতেছে যে বর্ডার থেকে এখন অ্যাভেলেবেল গরু ঢুকতেছে, তো সেটার কারণে প্রান্তিক খামারিরা প্যানিকের কারণে অনেক সময় যারা যে গরুগুলো তারা ধরে রাখছিল তারা হচ্ছে গরুগুলো সেল করে দিচ্ছে, অনেক কষাই কমে দামে কিনতে পারতেছে এবং হইতেছে এই জন্য কমে দিতে পারতেছে। তো এটা একটা ফ্যাক্ট। হ্যাঁ, আর আমাদের গালাগালি করে লাভ নেই, মানে পয়েন্টে আসতে হবে যে অনেকেই বলে খামারিরা সিন্ডিকেট করছে বা খামারিরা এই করছে খামারিরা সেই করছে, বা অ্যাগ্রো মানে খামারি না মানে অ্যাগ্রো বা নাম অ্যাগ্রো হইলে। এটাকে আরেকটা জিনিস আমি আপনাদের তথ্য দেই, অ্যাগ্রো বাংলাদেশে কতগুলো আছে এবং অ্যাগ্রো সারা বাংলাদেশে যে পরিমাণ মিট কনজিউম হয় তার কত পার্সেন্ট কন্ট্রোল করে। এটা আপনারা যদি রিয়েল সেন্সে যদি ক্যালকুলেশন করেন, এটা 1% আমরা করতে পারি না। কারণ হচ্ছে আমাদের বিগেস্ট সোর্সিং কিন্তু গ্রামের প্রান্তিক কৃষক। ইভেন দো আমি বারবার যে কথাটা বলি, ন্যাচারাল জায়গা সবসময় একটা কথা বলে, এই যে এই গরুটা কিন্তু আমার এখানে প্রোডাকশন হয় নাই বা কোনো ঘর থেকে কিনে নিয়ে আসি, আমি কিন্তু এটা হাট থেকে কিনে নিয়ে আসছি। তো আলটিমেটলি কিন্তু আমরা কি করতেছি, খামারিরা আমরা কি করি, আমরা হচ্ছে গিয়ে শুকনা গরু কিনে নিয়ে আসি অথবা ছোট গরু কিনে নিয়ে আসি, আমরা একটা সাইন্টিফিক ওয়েতে বা গরু যেভাবে লালন পালন করলে লাভবান হওয়া যায় ওই ওয়েতে মানে গরুগুলো ম্যানেজমেন্ট করে পার ডে গেইন করে এটা পজিটিভ দিকে নিয়ে আসি। এটাই তো কাজ, আর তো কাজ নাই। হ্যাঁ, এমন ব্যাপারটা তো এরকম না যে আমি 300 কেজি লাইভ ওয়েটের গরু কিনে আসা 1 মাস পরে তাকে 500 কেজি বিক্রি করতে পারবো। তাকে বড় হইতে হবে, তার কাছে খাওয়ান দিতে হবে বা হতে হবে। তো যেহেতু প্রোডাকশনের কথা আসে, আমি একটা প্রোডাকশনের কথা বলি যে যেমন ধরুন ফর এন এক্সাম্পল একটা গরু নর্মালি হচ্ছে যদি আমি ধরি যে 800 গ্রামও যদি সে যদি বাড়ে লাইভ ওয়েটের, তাহলে হচ্ছে তার 50% যদি গেইন করে তো 400 গ্রাম, তো 400 গ্রাম মাংসের দাম কত? একটা মিনিমাম এই যে একটা এই গরুর বিষয়ে পার ডে মিনিমাম 400 টাকার উপরে খরচ আছে, 400 থেকে 500 টাকার উপরে খরচ আছে। এটা হচ্ছে মিনিমাম বললাম, শুধু খাবার খরচ, লেবার, কারেন্ট বিল, আবিজাবি এগুলো বাদ দিলাম। তো আপনি চিন্তা করে দেখেন যে এটা যদি প্রোডাকশন করতে এত টাকা হয়, মাংস পাইতেছে আমি 250 টাকার, তাহলে কিন্তু অলরেডি কিন্তু মাইনাসে। তাহলে আমি এই গরু কাইটা 600 টাকায় কীভাবে বিক্রি করবো, এটা আমার মাথায় আসে না, 1 নাম্বার। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে গিয়ে খাবার 500 টাকা কেজি দেওয়া সম্ভব, 550 টাকা কেজি সম্ভব কখন? যখন আপনি খাবারের দাম কমাই নিয়ে আসবেন। আপনি আমাদের খাবারের দাম কমাই নিয়ে আসেন, সরকার আমাদের হেল্প করুক, মাংসের দাম অটোমেটিক কমে আসবে। একটা নর্মাল একটা আপনাকে ডাটা দেই, যেই ভুট্টা আমরা যখন শুরু করছিলাম ফার্ম, যেই ভুট্টা আমরা মানে কর্ন ভুট্টা যেটা আমরা কিনতাম 18 টাকা 20 টাকা কেজি, এই ভুট্টা বর্তমানে আমরা কিনি হচ্ছে গিয়ে 32 টাকা 34 টাকা কেজি। তারপরে কিন্তু আরও ব্যাপার আছে, এটা শুধু কিনি, এরপরে হচ্ছে এটা ভাঙাইতে কিন্তু খরচ আছে। যেখানে আগে ভাঙাইতে ক্রাশিং করতে 1 থেকে 1.5 টাকা খরচ দিত, এখন কিন্তু চার্জ করে 3.5 টাকা চার্জ করে। তার মানে কি পার কেজি ভুট্টা কিন্তু আমার কস্টিংয়ে দাঁড়াইলে হচ্ছে গিয়া মিনিমাম 35 টাকা। গমের ভুসি আসেন, গমের ভুসি যে ভুসি আমরা কিনছি 32 টাকা 34 টাকা 28 টাকা 29 টাকা, সেই গমের ভুসি কিন্তু এখন 42 টাকা কেজি। সয়া মিল এখন হচ্ছে গিয়া 75 থেকে 80 টাকা কেজি, সামনে সেটা আরও বাড়বে, ঈদের সামনে আরও বাড়বে। তো আমার এখন বুঝান যে খামারিদের বা আমাদের অ্যাগ্রো আপনি গালি দিচ্ছেন যে আমরা এটা করতেছি আমরা সেটা করছি, আসলে আমরা এখানে কিছুই করতে পারবো না, আমাদের হাতে কিচ্ছু নাই। প্রান্তিক লেভেলে প্রতিদিন যে পরিমাণ প্রতি হাটে যে পরিমাণ ট্রানজ্যাকশন হয়, এইটার 1% 10%ও সারা বছর মিলে মানে খামারিরা করতে পারে না। আর এবার আসেন প্রিমিয়াম খামারি যারা মানে বড় বড় যারা হচ্ছে বাংলাদেশে লিড দিচ্ছে, ভাই তাদের কোয়ালিটি ডিফারেন্ট, তাদের ক্লায়েন্ট লেভেল ডিফারেন্ট, তাদের সাথে মিলাইলে হবে না, তারা কিন্তু মাংসগুলো উৎপাদন করে না। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, যারাই মানে এক গরু ভালোবাসেন, গরু পছন্দ করেন, আমরাও চাই। এখন আমি যদি একটা গরু কমে যদি নিয়ে আসতে পারি, আমার তো কমে যেতে সমস্যা নাই, সিম্পল। এখন যেটা যে কথায় ছিলাম আর কি, যেভাবে কমে দিচ্ছে। আরেকটা পয়েন্ট, অনেকেই আমি এগুলো অনেকদিন ধরে খেয়াল করতেছি, অনেক জায়গায় দেখলাম
যে নর্মালি স্ট্যান্ডার্ড হইতেছে গিয়ে 1 কেজি মাংসতে 200 গ্রাম হাড্ডি যায়। এটা হচ্ছে সারা বাংলাদেশে একটা নর্মাল একটা স্ট্যান্ডার্ড, সব কষার এভাবেই করে। যারা কম মাংস এখন কিনতে পারতেছে একটু কষ্ট করে কাইন্ডলি চেক করে দেখবে যে ওখানে আপনার হাড্ডির পরিমাণ কেমন। আর এটা আসেন আমি জাস্ট 2 কেজি মাংস হিসাব করি আপনাকে। 2 কেজি মাংস আপনি 600 টাকা কিনে নিয়ে আসলেন, 1200 টাকা। ওইখানে আপনার 200 গ্রাম চর্বি দিয়ে দিল, তাহলে আপনি মাংস পাইলেন 1.8, যেখানে আপনার নর্মালি দেওয়া উচিত ছিল 50 গ্রাম 70 গ্রাম চর্বি আপনি পাইতেন ইন জেনারেল, যেটা মাংসের সাথে থাকে, কিন্তু এক্সট্রা ঢুকতেছে কিন্তু। তো আলটিমেট হিসাব করে দেখেন আপনার ফাইনালি তাহলে 1200কে মানে 1.8 দিয়ে ভাগ দেন, কত আসে? আপনার কিন্তু 670 টাকা 680 টাকা পড়ে গেল। সো এখন সস্তা পাইলেই যে মানে সব কিছু ওকে, ব্যাপারটা তা না, কারণ কোনো কিছু মানে মিনিংলেস না। ডেফিনেটলি এটা মানে বড় ধরনের কোনো মিনিং থাকে, হয় অসাধু থাকে, অথবা হ্যাঁ হ্যাটস অফ কাদের যারা হচ্ছে রিয়েল দিতে পারতেছে, কোয়ালিটি মেনটেন করে, তাদেরকে হ্যাটস অফ। হয়তোবা তারা মানে স্ট্রংলি সোর্সিং করতে পারতেছে, হয়তোবা যে জায়গা থেকে গরুটা কালেকশন করতেছে অনেক হয়তোবা কমে দাম করতেছে। তারপরে আমি এটা কনফিডেন্ট না কেন, আপনাকে যদি 580 টাকা মাংস যদি আপনি খান বা তাহলে হচ্ছে কি আপনাকে মনে কিনতে হবে 21,000 টাকা 20,000 টাকা মন। সারা বাংলাদেশে কোথায় 20,000 21,000 টাকা মনে মাংস বিক্রি হয় হাটে? যদি আপনাদের কেউ যদি জানা থাকে ডেফিনেটলি আমাদেরকে মানে স্বেচ্ছায় নক দিবেন, আমরা আপনাদেরকে নিয়ে কালেকশন করবো। আমি ন্যাচারাল রেঞ্জ পুরোটা ভরে ফেলবো গরু দিয়ে, এবং আমরা নিজেরা কম দামে গরু মাংস ওইটা আইনা আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে আমি এত টাকা কিনছি, 21,000 টাকা মনে কিনছি, আমার খরচ গেছে মনে হচ্ছে গিয়া 500 টাকা বা 1,000 টাকা, আমি 22,000 টাকা মনে বেশ বিক্রি করবো, অথবা 21,000 টাকা মনে বিক্রি করবো, আমাদের কোনো সমস্যা নেই। তো এটা একটু আক্ষেপ নিয়ে বলতেছি, কারণ হইতেছে কি প্রায় আমাদের গালি খাইতে হয়, আমাদের পেজ আমাদের গালি খাই। যেমন আজকে আমি যখন পোস্ট করছি অনেকে গালি দিছে, অনেকে নেগেটিভ কথা বলছে, বাট উই ডোন্ট কেয়ার। রিয়েল ফ্যাক্ট অ্যান্ড ফিগার আসতে হবে, মানে লং টার্ম সলিউশন আসতে হবে। হয়তো আপনি এখন এটাতে কম পাইতেছেন, কিন্তু ডেফিনেটলি ধরে রাখেন এটা সামনে অ্যালার্মিং, সামনে বড় ধরনের কোনো ঝামেলা আছে। হ্যাঁ, আরো একটা বড় সমস্যা হচ্ছে গিয়ে মানে যেটা হচ্ছে অনেক মানে কসাইদের সেল কমে গেছিল, তো এখন মানে একটা যেটা প্রবলেম হয়েছে, সেল বাড়ানোর জন্য প্রাইস ডাম্পিং করে তার কোয়ান্টিটি বাড়ে যাচ্ছে। তো এখান থেকে সে কিছু না কিছুভাবে হয়তো গেইন করে ফেলতেছে। বড় এক্সাম্পল, যে মাংসের দোকানটা আগে হয়তো বা সারাদিনে 300 কেজি গরু মাংস সেল করতো, সে যদি এখন যদি সেটা 1000 কেজি মাংস সেল করতে পারে, ডেফিনেটলি তার কিন্তু একভাবে পোষায় যাবে। সো এটা একটা ওয়ে অফ মানে বিজনেস, এক একজনের বিজনেসের সিস্টেম এক এক রকম। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সেটা হইতেছে কি আপনি যেখান থেকে মাংস কিনেন, ন্যাচারাল থেকে মাংস কিনেন, অন্য এগ্রো থেকে মাংস কিনেন, বাজার থেকে মাংস কিনেন, আপনার পুরোপুরি রাইটস আছে মাংসের কোয়ালিটি চেক করে নেওয়ার জন্য। নট অনলি মাংস, আপনি যেটাই পারচেস করেন অ্যাজ এ ভোক্তা হিসাবে, আমিও তো নিজে ভোক্তা, আমরা ন্যাচারাল করার আগে কি আমরা তো ভোক্তা, আমিও তো বাজার করি, তাই না? তো আমার ফুললি রাইটস আছে যে আমি যেই টাকা দিয়ে যেই কোয়ান্টিটিটা কিনতেছি এটা আসলেই আমার জন্য ওকে আছে কিনা। যদি ওকে থাকে তাহলে আপনি যদি ইফ ইউ আর স্যাটিসফাইড নো প্রবলেম, আর যদি আপনি স্যাটিসফাইড না থাকেন রেজ ইউর ভয়েস, সিম্পল, আর কিছু না। দেখবেন যে আস্তে আস্তে যে ফান্ডাগুলো বেরিয়েছে, যে সেদিন কালকে একটা ছবি দেখলাম যে সে 5 কেজি মাংস কিনছে, 5 কেজির মধ্যে তার হইতেছে 1 কেজির উপরে হলো চর্বির মতো, যেটা মানে খাওয়াই যাবে না। আর একটা পেজে দেখলাম 2 কেজি মাংস কিনছে, তার এখানে প্রায় 230 গ্রামের মতো মানে যেটা হচ্ছে ওয়েস্টেজ ছাড়ি এগুলো আছে খাওয়ার মতো না। সো ভাই আমরাও চাই 550 500, আমি যদি গরু কমে পাই, আমার 400 টাকা বেচতে তো সমস্যা না, ইন্ডিয়া করতেছে না। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমি এর আগে একটা মিটিংয়ে লাইভে বলছিলাম, ইন্ডিয়ার সাথে ভাই আমাদের কম্পেয়ার করলে হবে না। ইন্ডিয়ার গরু পালার ইনফ্রাস্ট্রাকচার আর আমাদের ইনফ্রাস্ট্রাকচার রাত দিন পার্থক্য। আমাদের ইনফ্রাস্ট্রাকচার রাত দিন, যেমন ধরেন যে আমি এই জ্যাসপারকে একটা উদাহরণ দিই, এই জ্যাসপার ইন্ডিয়ার ঘরে ঘরে আছে, এই টাইপের গরু এখানে প্রোডাকশন, এবং ওখানে হচ্ছে এইগুলাই ব্রিড, শাইওয়াল ব্রিড, কংক্রাস ব্রিড, তারপরে হচ্ছে গিয়ে সিডবি ব্রিড। আমাদের এখানে এই টাইপের কোয়ালিটি ফুল মানে বাচ্চা কতগুলা জন্মগ্রহণ করে। আমরা মাংস যখন আমরা কুরবানি দেই তখন আমরা কিন্তু খুব কম মানুষ হচ্ছে ক্রস গরু পছন্দ করি, সবাই কিন্তু শাহিওয়ালকে পছন্দ করি, তাই না? এখন আমাদের শাহিওয়াল বাংলাদেশে প্রোডাকশন হয় কতটুকু? আমি আরেকটা ডাটা দেই, যেমন গত বছর আমাদের এটা আমি একটা নিউজ থেকে পাইলাম, গত বছর আমাদের প্রায় 56,10,000 মেট্রিক টনের মতো চাহিদা ছিল, 64 লক্ষ বা সামথিং, যেখানে আমাদের 56 লক্ষ, আমাদের প্রোডাকশন হচ্ছে 64 লক্ষের মতো। সো এখানে কিছু গরু উদ্বৃত্ত রয়ে গেছে। সো সবার কিন্তু টাকা রোলিং করার মতো ক্যাপাবিলিটি থাকে না। যার প্রান্তিক খামারি, যার ঘরে মনে করেন 8-10টা গরু আছে, যে মনে পালতেছে, সে কিন্তু কম হইলেও তার 1-2টা গরু ছাড়তে হবে বাকি গরুগুলাকে বড় করার জন্য বা তার টাকাটাকে মানে ক্যাশ করার জন্য। সো এইখানে আসলে ফ্যাক্ট অ্যান্ড ফিগার অনেক আছে। হ্যাঁ, শুধুমাত্র একতরফা বললেই হবে না যে মানুষ আগে 800 টাকা কেজি মাংস বিক্রি করে, 700 টাকা কেজি মাংস বিক্রি করে একদম লাভবান হয়ে গেছে আর এখন মানে একদম সস্তায় দিয়ে ফেলতে, ব্যাপারটা এরকম না। ডেফিনেটলি দেয়ার ইজ সাম ফান্ডা অবশ্যই আছে। সো যাই হোক, এটা নিয়ে আর কথা বাড়াবো না, জাস্ট যেটা বললাম, রিকোয়েস্ট হচ্ছে একটাই, যেখান থেকে আপনি পারচেস করেন ইউ হ্যাভ দ্য ফুল রাইটস টু চেক দ্য কোয়ালিটি।
সেটা ন্যাচারেঞ্জ হোক, সেটা মাংসের দোকান থেকে হোক, সেটা যেখান থেকে হোক, এটা আপনার ফুল রাইস আছে। হ্যাঁ, আমার কথা হচ্ছে কম খাবো কিন্তু কোয়ালিটি ফুল জিনিস খাবো, কারণ ডে বাই ডে আমাদের দেশের মানে আমাদের শারীরিক অবস্থা কিন্তু ভালো না, আমরা কিন্তু এখন অল্প এই যে নানাবিধ প্রবলেমে ভুগতেছি। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমি ন্যাচারেঞ্জ মাংস নিয়ে অনেক ভারী কথা বলে ন্যাচারেঞ্জ মাংস নিয়ে কথা বলি। আমরা ডিসেম্বর থেকে স্লটারিং স্টার্ট করব। আমি রিকোয়েস্ট করব 1 কেজি 2 কেজি মাংস হলো আমাদের মাংস পারচেস করে আপনারা হচ্ছে টেস্ট করে আমাদের জানাবেন যে আমরা যে এতগুলো কথা বলতেছি যে আমাদের মাংসের কোয়ালিটি কি। হ্যাঁ, বাট বিকজ আমরা আমাদের মাংসের কোয়ালিটি নিয়ে কনফিডেন্ট, এবং আমরা আমাদের একটা গরু হাইস্ট 2.3 থেকে 2.5% হচ্ছে চর্বি থাকে, মানে টোটাল বডি ওয়েট, মানে হচ্ছে আমাদের এটা ক্যালকুলেট করা থাকে আর কি, যে আমার কতটুকু নর্মালি হয় আর কি একটা গরুতে। মানে হচ্ছে 100 কেজিতে আমার কিন্তু 3 কেজি চর্বি হয়। হ্যাঁ, কারণ আমাদের খাবারের নিয়ে আমরা কনফিডেন্ট। হ্যাঁ, যে আমরা কী খাওয়া, যেমন আমাদের চোখের সামনে দেখাইলাম যে আমাদের কী খাওয়াইতেছে, যে এখানে অলরেডি যে খাবার মিক্স করে ফেলছে। হ্যাঁ, এভাবে মিক্স করে ফেলছে। এখানে ঘাস, সাইলেজ, হ্যাঁ, দানাদার খড়। হ্যাঁ, ঘাস আজকে দেওয়া হয়নি যে কোনো কারণে হোক, ঘাস হয়তো বা আমাদের যোগান কম আছে, আজকে লোক সংখ্যা কম দেখে আমরা হচ্ছে ঘাসের পরিবর্তে সাইলেজটা বাড়াই দিয়েছি আর কি। তো এইগুলো হচ্ছে কি আমাদের খাবার। তো এখানে তো মানে খাবার না হওয়ার কিছু, মানে কোয়ালিটি খারাপ হওয়ার কোনো মানে অপশন নাই, যে আমরা এরকম কোনো অসাধু অবলম্বন করতেছি না যে আমি আমার কোয়ালিটি নিয়ে মানে কাচুমাচু করবো। আমরা আমাদের কোয়ালিটি নিয়ে কনফিডেন্ট। সো রিকোয়েস্ট টু অল অফ ইউ, যারা গরু ভালোবাসেন, গরু পছন্দ করেন, গরু পাগল যারা, সেটা মাংসের হোক ই হোক, তো আপনাদেরকে মোস্ট ওয়েলকাম টু ভিজিট আওয়ার ফার্ম। যে কোনো সময় আমাদের নাম্বার আছে, আমাদের বললে আমরাই আপনাদেরকে আনার ব্যবস্থা করব, ভাই ব্রাদার হিসেবে, বা যারা আমাদের বড় বয়সে আব্বা আঙ্কেলের বয়সে তারাও আসতে পারেন, মোস্ট ওয়েলকাম। আমরা আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করব এবং আশা করি যে ভালো লাগবে একটা গ্রামীণ পরিবেশে। ঢাকার থেকে অনেক দূরেও না, ঢাকার থেকে সর্বোচ্চ হয়তো 2.5 ঘন্টা লাগবে ম্যাক্সিমাম। আর নারায়ণগঞ্জ থেকে যারা আসতে চাচ্ছেন তারা হতেছে গিয়ে হয়তো বা সব মিলে 1.5-2 ঘন্টা লাগবে। আর আমরা সবাই জানেন আমাদের ফার্ম যদি আমরা এখানে করছি, আমরা কিন্তু যারা ওনার বা যারা একটা ফার্ম পরিচালনা করে থাকি সবাই হচ্ছে আমরা নারায়ণগঞ্জ বেস্ট। হ্যাঁ, আমাদের জন্ম নারায়ণগঞ্জে, সবাই নারায়ণগঞ্জ, যেটা অনেকে হয়তো বা জানেন না আর কি। সো আর বেশিক্ষণ কথা বাড়াবো না, আর 2-একটা কথা বলে শেষ করে দেবো। আমাদের ফার্মের যদি এখন অনেকটা অগোছালো আছে, ইনশাল্লাহ কথা দিচ্ছি আমরা ওই দিন ডিসেম্বরের মধ্যে সবগুলো গুছানো হয়ে যাবে। আমাদের এই ঘরও ভরে যাবে, এখানে এটা সরে যাবে, মানে পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই সবাইকে আমন্ত্রণ রইল। আর হচ্ছে কি, কুরবানির জন্য যারা প্ল্যান করতেছেন, অ্যাডভান্স যারা প্রি বুকিং দিতে থাকেন, উই আর ওপেন। আমাদের পেজে রেগুলার বেসিসে ট্যাগ নাম্বার সহ গরুর ওয়েট ডিটেলস দিয়ে দেওয়া হয়। তো এখান থেকে যদি কেউ ইন্টারেস্ট ফিল করেন, ফিল ফ্রি টু নক আস, আমাদেরকে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন, যে আমরা আপনাদেরকে সাধ্য মতো আমাদের বেস্ট সার্ভিসটা দিব ইনশাল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্ত। আর কোনো ছোটো খামার, মানে আর কোনো অন্য ভাই ব্রাদার বা যারা গরু লালন পালন করে যদি কোনো সর্বত সহযোগিতা লাগে বা সাপোর্ট লাগে, যেটা বলতেছিলাম আমরা খাবার রেশিও কীভাবে করি, যদি এই সাপোর্টটা লাগে আমাদের নক করতে পারেন। আমরা কীভাবে, মানে এখানে তো আর মানে গোপন কিছু না। হ্যাঁ, হয়তো এখন বলাটা ডিফিকাল্ট আমার জন্য, এত পার্সেন্ট করে দেই। তো এটা নিয়ে যদি কেউ আগ্রহী থাকেন আমাদের জানাবেন, আমরা হচ্ছে আপনাদেরকে শেয়ার করে দেবো যে আমরা এইভাবে খাবার রেশিওটা করে থাকি আর কি। ওকে, সো লাস্ট নট দ্য লিস্ট, শুনতেছি সামনে খাবারের দাম আরও বাড়বে। এটা হচ্ছে নতুন নিয়ম না, প্রতিবারে সেম, সামনে কুরবানি আসলে খাবারের দাম আরও বাড়ে। এখন ওই জায়গাতে নিয়ে সোচ্চার হন, আমরা সোচ্চার আছি। খাবারের দাম কমাই দিলে গরুর দাম অটোমেটিক কমে আসবে। সো আজকে আর দীর্ঘায়িত করব না। সো এই যে ট্যাগ নাম্বার 293, এটা বাচ্চা, এটা এখনও দাঁত হয় নাই। এটা বর্তমান লাইব্রেরি 240 কেজির মতো। আর এই যে আমাদের জাসপারকে আরেকটা ক্লাস দেখায় শেষ করে দেবো। জাসপারে বর্তমান ওয়েট আছে 460 কেজি। ট্যাগ নাম্বার 274, এটা 4 দাঁত, এটা চোষ নাভি, মানে বলার কিছু নাই। হ্যাঁ, যদি পিওর শাহিওয়াল টাইপের, পিওর শাহিওয়াল আর কি। হ্যাঁ, মাশাআল্লাহ, ভেরি লুক্রেটিভ, আলহামদুলিল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা নেবেন। আর যদি পারেন, যদি সম্ভব হয় আমাদের লাইভটা সবার সাথে শেয়ার করে দিবেন দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।